টমেটো অনেকভাবে খাওয়ার রীতি প্রচলিত রয়েছে। স্যালাদ, ভর্তা বা যে কোনো ভাবে রান্না করে খাওয়া হয় টমেটো। আজকে আমি আলোচনা করব টমেটোর উপকারিতা এবং পুষ্টিগুণ সম্পর্কে। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। টমেটো বহুমুখী গুণ সম্পন্ন একটি খাবার। এর পুষ্টির পরিমাণ সমান ওজনের আপেল, নাশপাতি, কলা বা আঙ্গুরের তুলনায় থেকে 4 গুণ বেশি। টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ভিটামিন এ, লাইকোপেন, ভিটামিন কে, ফলিক অ্যাসিড, ক্রোমিয়াম এবং আরও গুরুত্বপূর্ণ ভিটামিন সমূহ হৃদরোগের ঝুঁকি কমায়। টমেটোতে রয়েছে প্রচুর ফাইবার বা আঁশ, পটাশিয়াম এবং ভিটামিন সি, নায়োসিন, ফলেট এবং ভিটামিন বি6 যা হৃদযন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। এ কারণে টমেটো খেলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। ক্যান্সার প্রতিরোধক। ক্যান্সার কোষকে বিনষ্টকারী প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট এর উপাদান হলো টমেটো। টমেটোর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট লাইকোপেইন যা দেহের ফ্রি রেডিকেল দূর করে এবং ক্যান্সার হওয়ার ঝুঁকি কমাতে সাহায্য করে। ডিএনএর ক্ষতি প্রতিরোধ করে। টমেটোতে উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ভিটামিন এ এবং ভিটামিন সি থাকে। এই ভিটামিনগুলো ডিএনএ কে ক্ষতিগ্রস্ত হওয়ার হাত থেকে রক্ষা করে। ফলে দেহের মধ্যে থাকা ডিএনএ কে সুরক্ষা করতে টমেটোর অনেক ভূমিকা পালন করে থাকে। ওজন কমায় টমেটো। টমেটো আমাদের দেহের অতিরিক্ত চর্বি দূর করে এবং দেহে অতিরিক্ত মেদ জমতে দেয় না। যাদের স্থূলতা নিয়ে চিন্তা এবং ওজন কমাতে ইচ্ছুক তারা এই পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার গ্রহণ করতে পারেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে টমেটো। চমৎকারভাবে দেহের ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে এই টমেটো। টমেটোতে খুব কম পরিমাণে শর্করা থাকে, কিন্তু ক্রোমিয়ামের ভালো উৎস টমেটো, যা রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। টমেটোতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে যা দৃষ্টিশক্তি উন্নতিতে সাহায্য করে। রাতকানা রোগ এবং চোখে ছানি পড়া প্রতিরোধ করে। তাছাড়া এতে বিদ্যমান লাইকোপিন, জিয়াজেনথিন, লুটেইন চোখের স্বাস্থ্য ঠিক রাখতে সাহায্য করে। সৌন্দর্য চর্চায়। পাকা টমেটো সৌন্দর্য চর্চায় অনেক অবদান রাখে। টমেটোর পেস্ট মুখের দাগ, ছোপ ও রোদে পোড়া ভাব কমায়। প্রাকৃতিকভাবে রং ফর্সা করতে টমেটো বিশেষভাবে কার্যকর। আমরা সব থেকে বেশি যে সমস্যায় ভুগি তা হচ্ছে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম। আর বেশিরভাগ রোগ হয়ে থাকে এই গ্যাস, অ্যাসিডিটি বা বদহজম হলে। আমাদের শরীরে পিএইচ 7.65 যা অ্যাসিডিক, যে কারণে আমরা খুব অল্পতেই গ্যাস, অ্যাসিডিটি বা অম্লতে ভুগি। এই পিএইচ এর ভারসাম্য ঠিক রাখতে প্রয়োজন ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং সোডিয়াম। টমেটোতে এই সবগুলো উপাদান সঠিক মাত্রায় থাকে, যা আমাদের শরীরের পিএইচ ঠিক রেখে অ্যাসিডিটি কমায়। ফলে টমেটো যদি আপনি সঠিকভাবে খেতে পারেন তাহলে আপনার পেটের সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, এমনকি কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়ার সমস্যাও কখনো হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন ভিডিও এবং টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।